লিচ্ছবি রাজপুত্র মহালি কুমার, কলীয় রাজ্যের পরমা সুন্দরী শ্রোতাপন্না কন্যা সুপ্রভাষার পাণি গ্রহণ করেন। এই ধার্মিক পিতামাতার গড়ে লাবিগণের অগ্রস্থানীয় পুণ্যবান মহাপুরুষ শিবলি জন্মগ্রহণ করেন। সুপ্রভাষা গর্ভবতী হওয়ার পর হইতে তাহাদের গৃহে কলকল নাদিনী নদীর স্রোততুল্য বৃত্ত সম্পত্তি আসিতে লাগিল। তখন তাহারা বুঝিতে পারিলেন যে তাহাদের ঘরে পুণ্যবান মহাপুরুষের আবির্ভাব হইয়াছে। পুণ্যের পরীক্ষার জন্য সুপ্রভাষার হস্ত স্পর্শ করাইয়া বিষ চড়াইলে প্রচুর পরিমাণ শস্য উৎপন্ন হইত, কিন্তু অতীত জন্মের পাপকর্মের প্রভাবে সুপ্রভাষা 7 বৎসর পর্যন্ত গর্ভযন্ত্রণা ভোগ করিয়াছিলেন। পরে ভগবান বুদ্ধ আশীর্বাদ করিলেন, সুপ্রভাষা সুখিনী হইয়া নিরোগী পুত্র প্রসব করুক। বুদ্ধের আশীর্বাদে তাহার ছেলে নিরাপদে ভূমিষ্ঠ হইয়াছিল। সেই পুণ্যবান শিশুর নাম রাখা হইয়াছিল শিবলি কুমার। শিবলি কুমার সারিপুত্র মহাস্তবীর বন্তের কাছে প্রব্রজিত হইয়াছিলেন। তিনি প্রব্রজার পূর্বে কেশস্বতনের সময় নিদারুণ গর্ভবাস যন্ত্রণা স্মরণ করাইয়া অরহত্ব লাভের চেষ্টা কর এই উপদেশ দিয়েছিলেন শিবলি কুমারকে। সেই উপদেশ শ্রবণের সঙ্গে সঙ্গেই শিবলি কুমার অরহত্ব ফল লাভ করিয়াছিলেন। ভগবান বুদ্ধের শিষ্য মন্ডলীদের মধ্যে তিনি মহালাভী বলিয়া প্রসিদ্ধ হইয়াছিলেন। তিনি অতীত জন্মের বহুবিধ কুশল কর্মের ফলে শেষ জন্মে এত অধিক লাভী হইয়াছিলেন যে তিনি যে কোনো স্থানে যাহা ইচ্ছা করিতেন তাহা পাইতেন। তদ্বেত যাহারা বক্তা ভক্তি শ্রদ্ধা সহকারে তাহার সংক্ষিপ্ত জীবনী স্বরূপ শিবলি পরিত্রাণ পাঠ ও তাহার পূজা করেন তাহারাও অভাবগ্রস্ত হন না, এই বিশ্বাস বৌদ্ধ জগতে আজও প্রচলিত রহিয়াছে। আমি সেই মহাগুণ সম্পন্ন শিবলি পরিত্রাণ এখন পাঠ করছি। পুরন্তং পারমি সব্বং সব্বে পাচে কনায়কং শিবলি গুণতে জেন পরিতং তং বনাময়ে জালিতি তি জালিতাবি আইও আমায় সহ বুদ্ধ সামি বুদ্ধ সত্তম পদমতার নাম জিন সাবদম সচকম ইত সত সহসমহি কাপ্যোপাজ্জিনায়ক শিবলি চ মহাতের সরহ দিন প্রিয় দেব মনুষ্য প্রিয় ব্রহ্মান উত্তম প্রিয় নাগ সুপন্ন পিনেন্দ্রিয়ং নমায় মহান
নাসাং সিম সম নাম জালি তে সঞ্জলি সদেব মনুষ্য পূজিত সবলা বে সত্তাহ দ্বার মূল্য মহাদুক সমাপিত মাতা মে সন্দদান এবমাসে সুদুঃখিত কেসে সুসিজ্জমানে সু অরহতম পাপনি দেবনাগ মনুষ্য পচয়ন পনন্তি মে পদমুত্তর নামঞ্চ বিপাসিং চ বিনায়ক সং পূজয়িং প্রমোদিত পচয়েহি বিশেষত ততো তে সং বিশেষেন কাম্মনং বিপুলোত্তম লাভং লভামি সব্বত বনে গামে জলে তলে তদা দেবোপনীতহি মমতায় মহামতে পচয়েহি মহাবীর সসঙ্গ লোকনায়ক উপাটিত মায়া বুদ্ধ গন্তরেব তমদ্দশ ততো জেত বনং গন্ত এতদগে তপে সীমা রেবতং দশনতায় যদায়াতি বিনায়ক তিং সবিকো সহসেহি সহলোকগণায়ক লাবিনং শিবলিয়গ মম শিষ্য সবিকব সব্বলোক ইতো সত্তা কীর্তয়ে পরিসাসুম কিলেশ জাপিতমহ ভব শব্দ সমোহতা
নাগব বন্দনং চেত্বাম বিহারামি অনাসব স্বাগতং বত মে আসি বুদ্ধ সেট সন্তিক বিজ্ঞানু পত কত বুদ্ধ শাসন পটি সম্বিদ চত সোচ বিমুক্তি চয়াতি মে সচিকত কত বুদ্ধ শাসন বুদ্ধ পুত্র মহাতের শিবলি জিন সাবক উগতে জো মহাবীর তেজস জিন শাসন রাকান্ত শীল তেজেন ধনবন্ত যশস্বিন এবং তেজানুভবেন সাদর কন্ত শিবলি কপাটয়েতি বুদ্ধ বোধে মোলে নিষিদয়ে মারসেন পমতন্ত সাদর কন্ত শিবলি দশা পারমিতা পত পাবজে জিন শাসন গৌতম সকপুতোষি তেরে নাম শিবলি মহাসাবকায়সিতি সো পুণ্যতের যশস্বিনো ভবভোগে অগ্রলাভিষো উত্তমাঙ্গেন শিবলি চিন্তিয়া বুদ্ধ বুদ্ধ ধম্মায় চিন্তিয়া অচিন্তিয়েষু প্রসন্ন বিপাকোতি অচিন্তিয়ো তেষাং সচ্চেন শীলেন কান্তিমেতাবলেন চ তে পিতুম মে অনুরক্ষন্ত সর্বদুঃখ বিনাশন
সচ্চেন শীলেন কান্তি মেতাবলেন চ তেপি তুমি অনুরাগকান্ত সব্বাবায়া বিনাশন তেষাং সচ্চেন শীলেন কান্তি মেতাবলেন চ তেপি তুমি অনুরাগকান্ত আরোগ্যেন সুখেন চ এতেন সচ্চওয়াজ্যেন সতিতে যত সর্বদা এতেন সচ্চওয়াজ্যেন সর্বদুঃখ বিনাশত এতেন সচ্চওয়াজ্যেন অতুতে জয় মঙ্গলা